একদিন নকরানি পরোটা বানায় এবং পরোটা বানানোর পর তার মধ্যে ট্রায়াঙ্গেল শেপ দিয়ে দেয়। যখনই পরোটা মালিকের কাছে নিয়ে যায়, সানকি মালিক পরোটার মধ্যে থাকা ট্রায়াঙ্গেল শেপটি সুন্দর করে বের করে ফেলে। তারপর সে খুব মজা করে খায়, কারণ সানকি মালিক স্কুইড গেমের প্রচুর বড় ফ্যান। তুমি এক কাজ করো, কালকে স্কুইড গেমে যত শেপ আছে সবকিছুর পরোটা বানাবে, যাতে আমি খাওয়ার সময় স্কুইড গেমের উপভোগ করতে পারি। নকরানি পরোটা বানায় এবং তার মধ্যে অনেকগুলো শেপ দিয়ে দেয়। সে মনে মনে ভাবে আমব্রেলা শেপটা কিভাবে দিয়ে, আমব্রেলা শেপ তো অনেক কঠিন। নকরানি ভাবে এইভাবেই নিয়ে যে মালিক থরিটির পাবে। মালিক দেখতেই বলে, এই কামচোর নকরানি, সব থেকে ইম্পর্টেন্ট শেপ দিসই নাই। আমব্রেলা শেপ না দিলে স্কুইড গেম মনেই হবে না। ফটাফট আমব্রেলা শেপ বানিয়ে নিয়ে আয়। নকরানি অনেক কষ্টে আমব্রেলা শেপ বানিয়ে নিয়ে যায়। আমাকে কামচোর বলা, দাঁড়াও তোমাকে উচিত শিক্ষা দিব। নকরানি বলে ওঠে, মালিক খুব সাবধানে শেপটা আলাদা করবে, না হলে তো আপনি জানেনই শেপ আলাদা না করতে বলে আপনার তো মরতে হবে।